হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবসময় হচ্ছে আমি দেখাই আপনাদেরকে কীভাবে আপনারা চুলাটা সার্ভিসিং করবেন, আর বিভিন্ন ধরনের টিপস দিয়ে থাকি। যে টিপসগুলো হচ্ছে আপনাদের অবশ্যই বাসা বাড়িতে কাজে আসবে। আপনারা নিজেরাই চুলা সার্ভিসিং করতে পারবেন, শিলা মেশিন সার্ভিসিং করতে পারবেন। আর হচ্ছে যে এই এখন দেখাচ্ছি যে রাইস কুকারও কীভাবে সার্ভিসিং করবেন, ওই জিনিসটাও দেখাই থাকি। আমার মেকানিক স্কুল যদি আপনারা প্রথম দেখে থাকেন, ভিজিট করে থাকেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ হচ্ছে আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব হচ্ছে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য মোটিভেট করে। আমি হচ্ছে যে আপনাদের জন্য নতুন নতুন টিপসগুলো হচ্ছে নিয়ে আসি। আজকে দেখাবো হচ্ছে যে এটা আরেকটা ভিডিও দেখাইছিলাম আমি আপনাদের বাসায় হচ্ছে যে চুলা, এই চুলাটা, এই চুলার বার্নারটা, এই চুলার বার্নারগুলো হচ্ছে যে আওয়াজ করে, ধূপ ধূপ আওয়াজ করে, শব্দ করে, শু শব্দ করে, ফক ফক আওয়াজ করে, যে যার কারণে বাতাস ধরে যায়, নষ্ট হয়ে যায়, যার কারণে আওয়াজ করে। এইটা এই যেমন দেখেন বার্নারটা, আপনারা দেখেন এই বার্নারগুলো হচ্ছে যে নষ্ট হয়ে যায় কিছুদিন ইউজ করার পর, এগুলো ফেটে যায়, ভেঙে যায়, ছিদ্রগুলো বড় হয়ে যায়। তখন হচ্ছে যে এই সমস্ত আওয়াজগুলো করবে, বিকট শব্দ করবে। অনেকে হচ্ছে যে ভয় পায়, অ্যাক্সিডেন্টও ঘটার সম্ভাবনা থাকে। এই যেমন এই জিনিসটা দেখেন, এটাও ভেঙে গেছে। এইগুলো হচ্ছে ভেঙে যাওয়ার কারণে জিনিসটা পজিশন বরাবর বসবে না, না বসার কারণে হচ্ছে এদিকে ফাঁকা থেকে যায়। এদিকে যখন বাতাস ধরবে, এদিকে যখন বাতাস আপনার বাইরে থেকে টানবে, এটা আওয়াজ করবে, বিকট আওয়াজ করবে। আর হচ্ছে যে আগুনটা হচ্ছে যে ঠিকভাবে সার্ভিসিং দিবে না, উল্টা আগুন এদিক দিয়ে চলে আসবে। আগুনটা এদিক দিয়ে নিচ দিয়ে চলে আসে, অনেক সময় গায়েও আগুন ধরে যেতে পারে। এটা হচ্ছে যে মেইন সমস্যা। আপনার যখন চুলাতে বার্নারগুলো আওয়াজ করবে, আওয়াজ করবে, শব্দ করবে, তখন হচ্ছে যে এই বার্নারটা চেঞ্জ করে দেওয়া লাগবে। এই যেমন এখানে বিভিন্ন ধরনের আওয়াজ হতে পারে, যেমন এটা ফেটে গেছে, এদিকে সামান্য যদি ফেটেও যায়, এটা আওয়াজ করবে, আওয়াজ করবে, শব্দ করবে, ফক ফক আওয়াজ করবে। এটা হচ্ছে জিনিসটা, তখন হচ্ছে যে জিনিসটা চেঞ্জ করে দেওয়া লাগবে। বার্নারটা যখন চেঞ্জ করবেন, এটাতে আপনার একটা হচ্ছে যে টিপস হচ্ছে যে আপনারা যদি বার্নারে যদি গ্যাস কম যায়, এরকম বার্নার লাগাইতে ইচ্ছে করে, তাহলে হচ্ছে যে একটা লাইন বন্ধ করে দিয়ে, আমি দেখাইছিলাম, একটা লাইন বন্ধ করে দিয়ে এই বার্নারটা, বোক্কা বার্নারটা লাগাইতে পারেন। এই বোক্কা বার্নারটা আপনাদের হচ্ছে গ্যাসও সেভ করবে, চুলার সার্ভিসিং ভালো দিবে, আপনাদের খুবই কার্যকরী একটা হচ্ছে যে পদ্ধতি। এটা আমি অনেক ভিডিওতে এই জিনিসটা টিপসটা দিয়ে থাকি। যেমন চুলাটা লাগানোর পর আমি দেখাই, প্র্যাকটিক্যালি দেখাই। চুলাটা জ্বালাবো এখন। আর চুলা জ্বালানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই হচ্ছে যে 1.5 থেকে 3 ফিট দূরত্বে আপনার চুলা সবসময় রাখবেন। এই হচ্ছে যে দূরত্বে রাখবেন, কমপক্ষে 3 হাত দূরে, 1.5 হাত থেকে 2 হাত দূরে রাখবেন। কারণ হচ্ছে যে এদিকে যদি দূরে না রাখেন, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে যে আপনাদের যদি কোনো কারণে এদিকে, অনেক সময় দেখা যায় বাসায় গ্যাসের চুলা ছাড়া রাখেন, অনেক সময় রান্না করার পর ঠিকভাবে বন্ধ না করেন, তখন হচ্ছে যে আপনাদের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো গুরুত্ব করে রাখতে হবে। আবার অনেকের বাসায় দেখা যায় যে এই গ্যাসের চুলার পাশাপাশি লাকড়ির চুলা ইউজ করেন, পাশাপাশি রাখেন, এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর হচ্ছে যে আরেকটা বড় টিপস হচ্ছে যে আপনাদের বাসায় হচ্ছে যে সবার কাছে মোবাইল আর হচ্ছে যে বৈদ্যুতিক লাইন থাকে। অনেক সময় গ্যাসের যদি আপনার, আমরা যখন গ্যাস ইউজ করি, এই জিনিসটা হচ্ছে স্পার্ক করে, এই স্পার্ক থেকে হচ্ছে আগুনটা আসছে। এই স্পার্ক থেকে আগুনটা আসে। আপনার যদি বাসায় যদি এইরকম কোনো ধরনের গ্যাস লিকেজ হয়ে থাকে, গ্যাস লিক করে থাকে, তখন হচ্ছে যে স্পার্ক করলে ওই জায়গায় যদি মোবাইল রিসিভ করেন, বা মোবাইল রিসিভ করলে আবার আগুন টেনে নিতে পারে, আগুন গায়েও আসতে পারে। আর হচ্ছে যে আপনার বৈদ্যুতিক শর্ট থেকেও আগুন টানবে। কারণ হচ্ছে যে আগুন অটো চুলা মানে হচ্ছে ম্যাগনেট, হচ্ছে এখান থেকে হচ্ছে যে আপনার আগুনটা উৎপত্তি হয়। এই একটা পাথরের গসা থেকে আগুন আসে এখান থেকে। সেজন্য আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে বাসা বাড়িতে যেন লিকেজ না হয়। লিকেজ হলে আপনারা আগে হচ্ছে যে গ্যাসের সিলিন্ডারটা বন্ধ করে কোথায় লিকেজ হচ্ছে ওটা হচ্ছে আগে নির্ধারণ করতে হবে। তারপরে হচ্ছে যে আপনার যদি পারেন হচ্ছে নিজে সমাধান করবেন, না পারলে হচ্ছে যে পারদর্শী এরকম মেকানিক দেখে আপনারা সার্ভিসিং করে নিতে হবে, না হলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এ হচ্ছে আগুন, যেটা বলতে চাইছিলাম আপনাদের।
এই স্পার্ক থেকে হচ্ছে যে আগুনের উৎপত্তি। আপনাদের যখন এই যেমন এই বোক্কা বান্নার আগুনের সার্ভিসটা দেখেন কত সুন্দর, অনেক সময় এরকম থাকে, তাহলে একটু করে অ্যাডজাস্ট করে দিলে হয়ে যায়। এই বোক্কা বান্নার আগুনের সার্ভিসটা হচ্ছে সোজা হচ্ছে দেখছি পাতিল যেটা ইউজ করেন, পাতিলের তলাই হচ্ছে যে আগুনের সার্ভিসটা যাবে, যার কারণ হচ্ছে আগুনটাও সুন্দর জ্বলবে আর গ্যাস সেফ হবে, আপনার 30% গ্যাস সেফ হবে। এই বান্নারে সবসময় আপনারা খেয়াল রাখবেন 30% গ্যাস সেভ হবে, আপনাদের জন্য সার্ভিসিংও ভালো থাকবে। এটা আপনারা ইউজ করতে পারেন। আমি সবসময় এই বোক্কা বান্নার ইউজ করার জন্য আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি, আপনাদের উপকারে আসবে। ভিডিও অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সবসময় আপনাদের জন্য আরও নতুন নতুন টিপস নিয়ে আসবো, আপনারা হচ্ছে যে আমাকে সাপোর্ট করে দেবেন। থ্যাংক ইউ, আল্লাহ হাফিজ।